প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটা ডিম। গ্লাসে নুন আমি আগে নিয়ে নিয়েছি। একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে ডিমটা ফাটিয়ে নেব। এবার ভালো করে গুলে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেব। দুদিকটা ভালো করে ভেজে নেব। এবার আমার ডিম ভাজা রেডি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।